ग्रामीण डाक सेवक पदे जारा एखोनो पर्यन्त अनलाइन आवेदन करनी मोबाइलेर माध्यमे निजे थेके किभाबे अनलाइन आपनारा आवेदन करबेन आजकेर ई भिडियोते स्टेप बाई स्टेप देखिए देव। ग्रामीण डाक सेवक पदे आवेदन करार जन्य एलिजिबिलिटी क्राइटेरिया कि रयेछे आमरा आमादेर चैनेले भिडियो आपलोड करे रेखेछि, चाइले चैनेल भिजिट करे सेई भिडियोटा आपनारा देखे निते पारेन। भिडियो डेस्क्रिप्शन बक्से नियोग नोटिसेर लिंक देवा रयेछे, सेई लिंके क्लिक करे आगे नियोग नोटिस डाउनलोड करे विस्तारित विषय देखे निये तारपरे आपनारा एखाने आवेदन करबेन। तो ভিডিও শুরু করার পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী রকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। রাজ্যের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কীরকম ভিডিও পছন্দ, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সমস্ত জেলার ভিডিও বা সেই সমস্ত ভিডিও সবার প্রথমে প্রকাশিত করা হবে। তো চলুন বন্ধুরা বেশি কথা না বলি আমরা মূল বিস্তারিত বিষয়ে পৌঁছে দেব। तो अपना ऑन स्क्रीन देखते GDS ऑनलाइन एक्सपेमेंटेड ऑफिशियल वेबसाइट अपना ओपन करी एर माध्यम ऑफिशियल वेबसाइटर माध्यम अपना आवेदन करते हैं। ऑफिशियल वेबसाइट लिंक वीडियो डिस्क्रिप्शन बक्स दे रही है, से क्लिक कर डायरेक्ट अपना यह पेजे पहुंचे देते पड़े। प्रथम स्टेज एखे दे रहा है रेजिस्ट्रेशन अपना प्रथम करते हैं। तो अपना यहाँ देखते रेजिस्ट्रेशन एक अपशन दे रही है, से रेजिस्ट्रेशन पर अपना क्लिक करते हैं। क्लिक करने पर अपने नतून पेज ओपन है, पेजटा स्क्रॉल डाउन कर एक नीचे चले आसबें। अपना एखे देखते मोबाइल नम्बर एखे दीते हैं, एक सक्रिय मोबाइल नम्बर देवें कारण से मोबाइल नम्बर एक ओटीपी जाए, एखे ओटीपी एंट्री कर दीते हैं। देवर एखे वैलिडेट मोबाइल नम्बर क्लिक करते हैं। तपर एखे एक इमेल आईडी देवें, इमेल आईडी देवर पर एखे वैलिडेट इमेल आईडी क्लिक करबें, एक ओटीपी जाए, ओटीपी ओटीपी घर एंट्री कर दिए सबमिट बटन पर अपना क्लिक करबें। एप्लिकेंट्स नेम अर्थात जे आवेदन करछेन बा जिनी आवेदन करछेन तार नाम एखे दीते हैं। माध्यमिक बा 10 क्लास सार्टिफिकेट जो नाम रही है से नाम एंट्री कर दीते हैं। फादार्स नेम्स मदार्स नेम 10 क्लास सार्टिफिकेट जो रही है से एंट्री कर दीते हैं। डेट अफ बार्थ एखान सिलेक्ट करेंगे, अटोमेटिक कैलेंडार चले आसेंगे, देखते कैलेंडार चले आसे। जेंडार एखान सिलेक्ट कर मेल फिमेल जेट रही है एखान सिलेक्ट कर स्क्रॉल डाउन कर एक नीचे चले आसें, एखे कम्यूनिटी सिलेक्ट करबें। कम्यूनिटी अपना देखते यूआर यूआर ईडब्ल्यूएस ओबीसी जो रही है अपना एखान सिलेक्ट करारे अपना देखते सार्केल इन हुईज 10 पास अर्थात कौन सार्केले अपनी 10 पास कर जेहतु वेस्ट बेंगल तई वेस्ट बेंगल थे करीखान अपना वेस्ट बेंगल सिलेक्ट कर स्क्रॉल डाउन कर नीचे चले आसबें, देखें एखे वेस्ट बेंगल देवा रही है। तपर एखे देखते इयर अफ पासिंग कभी आनी पास कर इयरट सिलेक्ट कर देवा रही है 189 1998 तो एखान अपना सिलेक्ट कर देखते एक कैपचार कोड देवा रही है, कैपचार कोड देखे देखे एखे एंट्री कर दिए सबमिटर उपर अपना क्लिक करबें। समस्त किसने फिल आप कर देखने देखें सबमिट ओटीपी रही है, सबमिट ओटीपी उपर क्लिक करबें। दो सबमिट ओटीपी थको एक मोबाइल नम्बर जाए और एक इमेल आईडी दिए देवर पर यह देखते मोबाइल नम्बर वैलिडेट सक्सेसफुली, इमेल वैलिडेट सक्सेसफुली তারপরে বা এখানে শো করানোর পর আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা কোডটা এখানে শো হচ্ছে, দেখে দেখে এখানে এন্ট্রি করে দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটনের উপরে আপনারা ক্লিক করে নেক্সট পেজে এগিয়ে যাবেন। সাবমিট বাটনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে অর্থাৎ এরকম মেসেজ শো হবে, ফার্স্ট স্টেজ অফ রেজিস্ট্রেশন ইজ কমপ্লিটেড, প্লিজ কন্টিনিউ ফিলিং দ্য ডিটেইলস অফ ফর রেজিস্ট্রেশন। তো এখানে প্রথমে যে স্টেপটা ছিল বা স্টেজটা ছিল সেটা কিন্তু আমরা এখানে কমপ্লিট করে ফেলেছি। নেক্সট যেগুলো রয়েছে আমাদের ডিটেইলস এখানে ফিল আপ করে এগিয়ে যেতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন ওকে বাটন রয়েছে, ওকে বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। ওকে বাটনের উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন পেজ ওপেন হবে, একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লিজ কন্টিনিউ ফিলিং ইউর ডিটেলস বিলো। তো এখানে আপনাদের আরও যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো এখানে ফিল আপ করে দিতে হবে। এখানে আধার নাম্বার দিতে হবে, চাইলে আপনারা এখানে আধার নাম্বার দিতে পারেন, নাও দিতে পারেন, এখানে ম্যান্ডেটরি নয়। এখানে ডিসেবিলিটি দেওয়া রয়েছে, আপনারা যদি ডিসেবিলিটি হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ইয়েস সিলেক্ট করবেন, যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে নো সিলেক্ট করে রাখবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ল্যাঙ্গুয়েজ স্টার্ট ইন 10 ক্লাস অর্থাৎ আপনার কোন ল্যাঙ্গুয়েজ ছিল সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার যেটা রয়েছে আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, কারণ এখানে মোবাইলের মাধ্যমে আমরা করছি তাই এখানে ওকে বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে এমপ্লয়েড, যদি আপনারা সেল এমপ্লয়েড হয়ে থাকেন বা আপনারা যদি কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন ইয়েস, নাহলে নো করে রাখবেন। আবার একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো আপলোড করতে হবে এবং একটা সিগনেচার আপলোড করতে হবে। ফটোটার সাইজ এখানে দেখতে পাচ্ছেন 50 KB-র মধ্যে হতে হবে এবং সিগনেচারটা 20 KB-র মধ্যে হতে হবে। তো এখানে চুজ ফাইল আপনারা দেখতে পাচ্ছেন, চুজ ফাইলের উপর ক্লিক করে আপনারা এখানে ফটোটা আপলোড করে দেবেন। তো আমি আমার ফটোটা এখানে আপলোড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফটো আপলোডের সাকসেসফুলি, ওকে বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া রয়েছে আপলোড সিগনেচার, যেটা 20 KB-র মধ্যে হতে হবে। চুজ ফাইলের উপরে ক্লিক করে এখানে সিগনেচারটা আপলোড করে দেবেন। তো আমি এখান থেকে সিগনেচারটা আপলোড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার আপলোডের সাকসেসফুলি হয়ে গেছে, এখানে ওকে বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। আবার একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটা এখানে দেখে দেখে এন্ট্রি করে দেবেন। তারপরে এখানে প্রিভিউ রয়েছে, প্রিভিউ করে আপনারা দেখে নেবেন আপনারা যে সমস্ত ডিটেলস ফিল আপ করেছেন সেগুলো একবার দেখে নেবেন, দেখে মিলিয়ে নেবেন।
সব ঠিকঠাক থাকলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আই হিয়ারবাই ডিক্লেয়ার দ্যাট, এখানে ডিক্লেয়ারেশনটা চেক মার্ক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখান থেকে একবার আপনার প্রিভিউ করে নেবেন, আমি এখান থেকে প্রিভিউ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি যে সমস্ত ডিটেলস দিয়েছি সেগুলো আমার এখানে শো করছে। তো আপনাদের যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ওকে বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করানোর পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আই হিয়ারবাই ডিক্লেয়ার দ্যাট, এখানে ডিক্লেয়ারেশনটা করে দেবেন, টিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট বাটনের উপরে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। সাবমিট বাটনের উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেটা এখানে দেওয়া রয়েছে। আমার নাম এখানে শো করছে, ফাদার্স নেম, ডেট অফ বার্থ, এসসি এসটি যেটা রয়েছে এখানে শো করছে, কবে পাস করেছি সেটা এখানে শো করছে, কোন স্টেট থেকে পাস করেছি সেটা এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, কবে আমি এখানে আবেদন করছি সেটা এখানে শো করছে। চাইলে আপনারা এটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন, প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন, বা এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রাখবেন, কারণ আপনাদের এটা কাজে লাগবে। এখানে আপনাদের আরও স্টেপগুলো যেগুলো রয়েছে সেগুলো এখানে কমপ্লিট করতে হবে। এখানে ফি পেমেন্ট করতে হবে, অন্যান্য ক্যাটাগরি যারা রয়েছে ওমেন ক্যান্ট্রিয়ে যারা রয়েছে এসসি এসটির মধ্যে তাদের এখানে কোনো রকম কোনো ফিস পেমেন্ট করতে হবে না। আপনাদের এখানে প্রিন্ট আউট করে এটা রেখে দিতে হবে, চাইলে আপনারা এটাকে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। এবার আপনারা আবার প্রথম স্টেপে চলে যাবেন, অর্থাৎ হোম স্ক্রিনে আপনারা চলে যাবেন। তো আমরা হোম স্ক্রিনে চলে যাচ্ছি। হোম স্ক্রিনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড স্টেজ রয়েছে, এখানে ফি পেমেন্ট আপনাদেরকে করতে হবে, এখানে পে অনলাইন করতে হবে, এর উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। আমার যেটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফি ইজ নট রিকোয়ার ফর এসসি এসটি ফিমেল ট্রান্স ওমেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের এখানে কোনো রকম ফিস দিতে হবে না। তো আমি ওকে বাটনের উপরে ক্লিক করে নেক্সট পেজে এগিয়ে যাচ্ছি। এবার আপনারা চলে আসবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন স্টেজ সিতে চলে আসবেন, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন পেজ ওপেন হবে। তো এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে, রেজিস্ট্রেশন ডিটেলস, অ্যাপ্লিকেশন ফর্ম, চুজ রেফারেন্স, প্রিন্ট অ্যাপ্লিকেশন। তো এখানে স্টেপগুলো পরপর আমরা এগিয়ে যাবো। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদেরকে এখানে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্কেল অ্যাপ্লাই ফর, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে আপনারা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন পেজ ওপেন হবে, এখানে একটা ওটিপি সেন্ড হবে, আমার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হয়েছে, এখানে ওকে বাটনের উপরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এগিয়ে যাবেন। তো আপনার মোবাইল নাম্বারে যে ওটিপি সেন্ড হবে আপনারা এখানে ওটিপি ঘরে ওটিপি এন্ট্রি করে দেবেন, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড শো হচ্ছে, সেই ক্যাপচা কোডটা এখানে দেখে দেখে এন্ট্রি করে দিয়ে নেক্সট বাটনের উপরে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে, আপনারা ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে আপনাদের সামনে ওপেন হয়েছে। এখানে আপনাদের যে অ্যাড্রেস ডিটেলস রয়েছে সেগুলো এখানে ফিল আপ করে দিতে হবে। তো আমি আমার অ্যাড্রেস ডিটেলস এখান থেকে ফিল আপ করে নিয়েছি, পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে এখানে সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেসের উপরে আপনি এখান থেকে ক্লিক করে নেবেন, এখান থেকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, কোন ল্যাঙ্গুয়েজ আপনার রয়েছে সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, বেঙ্গলি থাকলে বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ থাকলে ইংলিশ। তো এখানে বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, আমার যেটা ল্যাঙ্গুয়েজ রয়েছে আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। আপনাকে দেখতে পাচ্ছেন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমার ইংলিশ রয়েছে, আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিয়েছি, এবং কোন সাবজেক্টে কত মার্কস ছিল সেগুলো এখান থেকে সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ এখানে ফিল আপ করে দিয়েছি, আপনারা এখান থেকে ফিল আপ করে দেবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ উপরে আপনারা ক্লিক করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ উপরে ক্লিক করার পর নেক্সট পেজে আপনারা এগিয়ে যাবেন। তো নেক্সট পেজ আপনাদের সামনে এরকম ওপেন হবে, রেজিস্ট্রেশন ডিটেলস অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ এখানে কমপ্লিট করে ফেলেছি, এবং অ্যাপ্লিকেশন ফর্ম আমরা এখান থেকে কমপ্লিট করে ফেলেছি, চুজ পারফরমেন্সটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে পারফরমেন্সটা এখানে দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার শো করছে, এখানে ডেট অফ বার্থ রয়েছে, নেম এখানে রয়েছে, জেন্ডার রয়েছে, ফাদার্স নেম, কমিউনিটিটা এখানে রয়েছে, এবং এখানে সার্কেল অ্যাপ্লাই ফর। তো আমরা আগের থেকে ওয়েস্ট বেঙ্গলের জন্য সিলেক্ট করে রেখেছি, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করেছি। সিলেক্ট ডিভিশন অ্যাপ্লাই এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, কোন ডিভিশনের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে যেটা রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, আমার যেটা রয়েছে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমারটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, দার্জিলিং এখানে রয়েছে। তো এখান থেকে পারফরমেন্সটা সিলেক্ট করে নেবেন, এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্সটা এখানে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ একটা লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুযায়ী অর্থাৎ কোন পোস্ট অফিসের কত সিরিয়াল নাম্বার রয়েছে এখান থেকে কিন্তু আপনাদের এখানে লিখে দিতে হবে, এক থাকলে এক, দুই থাকলে দুই, যেটা রয়েছে আপনারা এখান থেকে দেবেন। এবং প্রিন্টের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম মেসেজ শো হবে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ ওখানে যে পোস্টগুলো রয়েছে পোস্ট পারফরমেন্সগুলো আপনারা এখান থেকে দিয়ে দেবেন, অর্থাৎ আপনার যেটা পছন্দ রয়েছে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। তো আমরা ওকে বাটনের উপরে ক্লিক করব।
ওকে বাটনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে আবার একদম নতুন পেজ ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার শো হচ্ছে, আপনার নেম বা এখানে অ্যাড্রেস যেগুলো রয়েছে আমি যেগুলো ফিল আপ করেছি সেগুলো আমার এখানে শো হচ্ছে। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এখানে সাবজেক্টগুলো রয়েছে, কত মার্কস রয়েছে কোন সাবজেক্টে, এগুলো কিন্তু এখানে শো করছে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে সিগনেচারটা শো করছে এবং এখানে প্রিন্টের অপশান আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্টের উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্মকে প্রিন্ট আউট করে নিয়েছি, আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, অনলাইন কীভাবে আপনারা আবেদন করবেন মোবাইলের মাধ্যমে গ্রামীণ ডাক সেবক পদে, আজকের এই ভিডিওতে আলোচনা করছি এবং দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো, ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তীতে এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। অল বাংলা স্টুডিও ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।